নমস্কার, আজকে আমি একটা অন্য রকমের মাংসের প্রিপারেশন দেখাচ্ছি। এটা মুখী কচু দিয়ে বানিয়েছি। আপনারা মানে মোটামুটি এটা সমস্ত মশলাগুলো যেগুলো ইউজ করেছি সেটা বাড়িতেই থাকে। তো এইটার মশলাগুলো আগে দেখিয়ে নিই। তো পেঁয়াজ, আদা, রসুনের 3টে মশলার বাটা মোটামুটি সমস্ত রান্নাটাতে লাগবে। তো রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, আর পেঁয়াজ বাটা 1 চামচ, নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে ম্যারিনেশন করে আমি মাংসটাকে রেখে দেব। এটা শুকনো লঙ্কার গুঁড়ো। এবার নাড়িয়ে রেখে দেব। আর একটু অ্যাপেল সিডার ভিনেগার দেবো এটাতে 1/2 চামচ, যাতে আমার মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ভেতরটা টেন্ডার থাকে সুন্দর। কারণ আমি মাংসটা বেশি ভাজবো, তাতে শুকিয়ে যাওয়ার চান্স কম থাকে ভিনেগার দিলে। আর মুখী কচুটা ততক্ষণে আমি সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে দিয়ে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। আর সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি ছাড়িয়ে রাখবো। এবার ভেজে নেব। মুখী কচুটা প্রথমে ভেজে আমি আলাদা করে রাখবো। এবার সরষের তেল দিয়ে করছি। আমি পুরো গোটা রান্নাটা সরষের তেল দিয়েই করব। এবার আমি সরষের তেলটা গরম হলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মুখী কচুটা দিচ্ছি। মুখী কচুতেও আমি শুকনো লঙ্কা মাখিয়ে মুখী কচু ভাজতে পারতাম। সেক্ষেত্রে কি হয়, সমস্ত জায়গায় ইকুয়ালি ও ইয়েটা মানে লঙ্কার গুঁড়োটা লাগে না। তো আমি লঙ্কার গুঁড়োটা আমি যদি একটু তেলে দিই, সেক্ষেত্রে ওটা একটু মানে ভাজাও হয়ে যায় আর সমস্ত মুখী কচুর মধ্যে লেগে যাবে। আমি নুন দিলাম মুখী কচুর মধ্যে, আর এখানে সাদা তিল দিলাম। সাদা তিলের একটা খুব ভালো ফ্লেভার অ্যাড হবে এটাতে। এবার লাল লাল করে আমি এটাকে ভেজে নেব। খুব বেশি ভাজার আমার দরকার নেই, অলরেডি এটা সেদ্ধই আছে। জাস্ট এটার তেলের মধ্যে শুকনো লঙ্কা আর সাদা তিল রয়েছে, সেটা যাতে মুখের গায়ে সুন্দরভাবে লেগে যায় সেটাই দেখবো। টস করে নেব। টস করে এটাকে আমি নামিয়ে রেখে দেব। এবার ফ্রাইং প্যানে আবার সরষের তেল দেব। দিয়ে এবার আমি ম্যারিনেশন করা যে মাংসটা রয়েছে সেটা আমি ভেজে নেব। মাংসের জলটা ছাড়িয়ে নেব অবশ্যই, জলটা দেব না, শুধু মাংসটাই দেব। মাংসটা দিয়ে দিচ্ছি তেলে। এবার লাল লাল করে ভেজে নেব, একটু বেশি ভাজবো মাংসটা। অন্য পিঠ করে নিচ্ছি। এবার ঢেকে আমি এটা ছোট গ্যাসে বসিয়ে দেবো। এটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে আমি এই মাংসের গ্রেভিটা রেডি করব। খুব বেশি অন্য মশলার আমার দরকার নেই। যেসব মশলাগুলো বাড়িতে থাকে দেখবেন আপনারা, ওগুলো দিয়েই করা হয়ে যায়। তো আমি এখানে সরষের তেল দিলাম। দিয়ে তেলটা গরম হলে এবার আমি ডিমগুলো ভেজে নেব। আমি এটা ডিমটা সাজানোর জন্যই দিয়েছি, আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন। আমার ডিমটা ভালো লাগে বলে আমি ডিম দিয়েছি। ডিমের নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েই ভাজছি, কিন্তু এই সমস্ত গোটা রান্নাটাতে আমি হলুদের ইউজ কিন্তু করিনি, আপনারা দেখবেন হলুদ দেইনি। এবার আমি ডিমটাকে উঠিয়ে রেখে দিচ্ছি। এটা পরে সবার শেষে দেব মাংসে। এবার এই মাংসটা আবার একটু দেখে নেড়ে নিচ্ছি, নাহলে পুড়ে যাবে। একটু সামান্য অল্প অল্প পুড়লেও কিছু অসুবিধা নেই। এবার সরষের তেলটা যে কড়াইয়ে ছিল সেটার মধ্যে আমি 10টা 12টা শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে নেব।
এটার খুব সুন্দর একটা ফ্লেভার মাংসের সাথে যোগ হবে। এই মাংসের মধ্যে আমি গরম মশলা বা ঘি এসব তেজপাতা এসব ইউজ আমি করছি না। এবার আমি এই তেলে সাদা তিল দিচ্ছি। সাদা তিলের একটা খুব ভালো ফ্লেভার আসে, কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে গ্যাসটা কমিয়ে দেবেন তিল দেওয়ার সময়, নাহলে ছিটকবে। আর তিল দেওয়ার সাথে সাথে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, 1.5 চামচ মতো পেঁয়াজ বাটা দিয়েছি। আর এখন আদা বাটা দেব 1.5 চামচ মতো। আর রসুন বাটা দেব 1/2 চামচের একটু বেশি। এবার মশলাটা একটু ভেজে ভেজে নেব। আর ওদিকে আমি মাংসটাও দেখে নেব। এটা ভাজা হতে হতে এবার লঙ্কার গুঁড়ো দেব। একটা লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কা যেটা ঝাল লঙ্কার গুঁড়ো দেব 1 চামচ। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যে আছে, শুধু কালারই হয়, কাশ্মীরি লাল লঙ্কা, ঝাল নেই, সেটা 1 চামচ দেব। এবার ভাজা ভাজা করে নেব পুরো মশলাটা, যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে একটু গরম জল দেব। গরম জল দিয়ে এটাকে কষিয়ে নেব। কষানোর সময় আমি এখানে সরষের তেল দেব, কাঁচা সরষের তেল দেবো। তবে এটা কাঁচা সরষের তেলের কিন্তু গন্ধটা আসে না মাংস হয়ে যাওয়ার পরে, এটা অন্য একটা খুব ভালো ফ্লেভার হয় সবগুলো মিলে। তো কাঁচা তেল দিলে কিছু ক্ষতি নেই। আর কাঁচা তেলটা আমি দেই মাংস কষানোর সময়, সব রকম মাংস, মানে পাঁঠার মাংসটাও আমি অনেক সময় কাঁচা তেলের ইউজ করি। তো সেক্ষেত্রে আমি দেখেছি খুব ভালো একটা সরষের তেলের গন্ধ হয়। আর এখানে আমি লঙ্কাগুলো ভেঙে নিলাম। মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে, বেশ তেল উঠছে। তো তেল উঠছে বলে আমি আর একটু তেল দিচ্ছি, একটু তেল তেল হলে ভালো লাগবে। আপনার ইচ্ছা করলে কম দিতে পারেন। এবার মাংসটা আমার বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি মিশিয়ে দেব। এবার আমি একটু চিনে বাদাম দিলাম অল্প করে। চিনে বাদামেরও একটা গন্ধ আর টেস্ট অ্যাড হয়। আর এখানে শুকনো লঙ্কা যেগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার মুখি কচুটা দিয়ে দেবো, সব এক এক করে মেশাবো এখন। হ্যাঁ, মুখি কচুটা দিয়ে দেবো। আর এখানে আমি এরপরে পেঁয়াজ একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ছাঁচি পেঁয়াজ হলে খুব ভালো হয়। ছাঁচি পেঁয়াজ ছোট ছোট করে মানে ছোট না, মানে ছাঁচি পেঁয়াজ 2 ফালটা বা মানে 4টা পিস করে ভেজে এটার সাথে অ্যাড করলে ভালো হয়। আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এবার ওই মাংসের ভেজেছিলাম সেই ফ্রাইং প্যানে যা তেল লেগেছিল তাতেই শুধু একটু নুন দেব। নুন দিয়ে এটাকে ক্রাঞ্চি করে ভেজে নেব, জাস্ট অল্প একটু ভেজে নেব, যে ক্রাঞ্চি থাকবে ব্যাপারটা, কাঁচা ভাবটাও থাকবে না, আবার বেশি ভাজাও হবে না। এরকম ভাবে ভেজে নেব। এবার এটা মিশিয়ে দেব। আমার
মেশানো হয়ে গেল। এবার আমি ধনে পাতা দেবো, আমার মাংসের ধনে পাতা দেবো, বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। সারা বাড়ি আমার মাংসের রান্নার গন্ধে মোমো করছে, পেছনে বাচ্চারা ঘুরঘুর করছে। আপনারা বানান বাড়িতে, তো সবাই পছন্দ করে, ছোটরা বড়রা এই মাংসটা। তো আপনারা বানিয়ে খাবেন ও খাওয়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে আসি, বাই বাই।